হাই এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আবারও চলে এসেছি বেবিদের জন্য কিছু ইনফরমেশনাল টিপস নিয়ে। উইন্টার ইজ নকিং অ্যাট দ্য ডোর, আর এই উইন্টারের প্রভাব সবচেয়ে বেশি পড়ে বেবিদের ওপর। তো শুরুতেই যদি আমরা কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারি, তাহলে এই কোল্ড অ্যান্ড ফ্লু থেকে বেবিদের অনেকটাই সেফ রাখতে পারবো। আমার আজকের ভিডিওর টপিক হোম রেমেডিস ফর কোল্ড অ্যান্ড ফ্লু ইন বেবিজ অ্যান্ড কিডস। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিছু ইজি অ্যান্ড এফেক্টিভ হোম রেমেডিস। নাম্বার 1, ব্রেস্ট মিল্ক। ব্রেস্ট মিল্কে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক্স, যা বাচ্চার শরীরের ইমিউন সিস্টেমকে বাড়িয়ে বিভিন্ন রকম ফ্লু ভাইরাস থেকে প্রোটেক্ট করে। এক্ষেত্রে কি করণীয়? যদি আপনার বাচ্চার বয়স 6 মাসের নিচে হয়, তাহলে খেয়াল রাখতে হবে বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে মাতৃদুগ্ধ পায়। নাম্বার 2, গার্লিক অ্যান্ড আজওয়াইন পোটলি। গার্লিক অর্থাৎ রসুন আর আজওয়াইন অর্থাৎ জোয়ান, এই দুটির মধ্যেই রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্ড অ্যান্টিভাইরাল প্রপার্টিজ। এটা বহু প্রাচীন কাল থেকেই ওয়ান অফ দ্য বেস্ট হার্বাল রেমেডিস ফর কোল্ড ইন চিলড্রেন। কিভাবে বানাবেন? গার্লিক অর্থাৎ রসুন আর আজওয়াইন রেশিওটা হলো 2 কোয়া গার্লিক নেবেন আর 1 চামচ আজওয়াইন নিয়ে একটি শুকনো খোলায় ভাজবেন বা ড্রাই রোস্ট করবেন। তারপর সেটিকে ঠান্ডা করে একটি পরিষ্কার সুতির বা মসলিন কাপড়ে ঢেলে একটা ছোট পুটলি আকারে গড়বেন। তারপর সেই পুটলিটা বাচ্চার বিছানায় বা বালিশের নিচেও রাখতে পারেন। এটার থেকে যে স্মোকি গন্ধটা বেরোয়, সেটা কিন্তু বাচ্চাদের কোল্ড অ্যান্ড কফের জন্য অনেক রিলিফ দেয়। নাম্বার 3, লেমন ওয়াটার মিক্সড উইথ হানি। যদি বাচ্চার বয়স 1 বছরের ওপরে হয়, তাহলে বাচ্চাকে মধু লেবুর জল খাওয়ানো যেতে পারে, কারণ লেবুতে থাকা ভিটামিন সি সর্দি কাশির সাথে বাচ্চাকে লড়তে সাহায্য করবে। কিভাবে বানাবেন? অল্প উষ্ণ জলে একটু লেবু চিপে তাতে কয়েক ফোঁটা মধু দেবেন। তারপর বাচ্চাকে সেটি সেবন করতে দেবেন। তবে হ্যাঁ, খুব বেশি নয়, একটা মডারেট কোয়ান্টিটিতে দেবেন। আর অবশ্যই খেয়াল রাখবে জলটা যেন বেশি গরম না হয়। নাম্বার 4, স্যালাইন ড্রপস। এই সময় হাতের কাছে সবসময় নেজাল বা স্যালাইন ড্রপস রাখতে হবে। এটি বাচ্চাদের সর্দির ফলে নাক বন্ধ হয়ে যাওয়া থেকে বাচ্চাদের অনেকটা রেহাই দেবে। স্যালাইন ড্রপসটা কিভাবে দেবেন? স্যালাইন ড্রপসটা একটা নাকের ছিদ্রতে 1 ফোঁটা করে দিতে হবে। প্রথমে ডান নাকের ছিদ্রতে 1 ফোঁটা দিয়ে হাত দিয়ে বাচ্চার নাককে এভাবে ওপর থেকে নিচে প্রেস করবেন। তারপর একটু অপেক্ষা করে দ্বিতীয় নাকের ফুটোয় আরেকটা ড্রপ দেবেন, দিয়ে আবার হাত দিয়ে ওপর থেকে নিচ অব্দি নাকটাকে প্রেস করবেন। নাম্বার 5, ইউজ আ হিউমিডিফায়ার। যদি বাড়িতে হিউমিডিফায়ারের ব্যবস্থা থাকে, তাহলে সেটাকে চালিয়ে দিয়ে বাড়ির ড্রাই এয়ারটাকে ময়েশ্চারিং করে দিতে হবে। তাতে বেবির যে কাফ প্রবলেমটা অনেকটা রিলিফ পেতে পারে। তবে হ্যাঁ, হিউমিডিফায়ারটা বেবি যখন ঘুমিয়ে পড়বে তখন তার রুমে চালিয়ে দিতে হবে। আর রেগুলার হিউমিডিফায়ার ক্লিন করা কিন্তু খুবই আবশ্যক। নাম্বার 6, মাসাজ উইথ মাস্টার্ড অয়েল ইনফিউজড উইথ গার্লিক অ্যান্ড আজওয়াইন। এই সময় সরষের তেল দিয়ে বেবিকে মাসাজ করা যেতে পারে। আর তাতে যদি গার্লিক অর্থাৎ রসুন, আজওয়াইন অর্থাৎ জোয়ান এই দুটো মিশানো যায়, তাহলে সেটা বেবির জন্য আরও উপকারী হবে। কিভাবে বানাবেন এই তেল? প্রথমে সরষের তেল অল্প আঁচে গরম করবেন। তারপর সেটিতে রসুন কোয়া এবং তেলের পরিমাণ অনুযায়ী 1 চামচ জোয়ান দিয়ে ভালো করে ফুটিয়ে সেটাকে নামিয়ে ঠান্ডা করে ছেঁকে একটি কাচের পাত্রে রাখবেন। তারপর সেটি শিশুর হাতের তলায়, পায়ের তলায়, বুকে এবং পিঠে মালিশ করে দেবেন। তারপর শিশুকে নরম সুতির জামা কাপড় পরিয়ে রেখে দেবেন। এতে করে শিশুর গায়ে তেলটা বেশ ভালো করে মাখা হবে এবং শিশু আরাম পাবে। এই ছিল আমার আজকের 6টি ইজি অ্যান্ড এফেক্টিভ হোম রেমেডিস। আমি কিন্তু আমার বাচ্চার জন্য এই হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করি। আর আপনাদের কাছে যদি আরও কোনো এফেক্টিভ হোম রেমেডিস থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন, তাহলে ঝটপট করে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।